আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমার সামনে যে ব্লেন্ডারটি দেখতেছেন, অনেকে জানে না যে এটা প্রিমিয়ামটা কীভাবে খুলতে হয়। আমি কিন্তু আপনাদেরকে পুরো ভিডিওটা আমি সম্পূর্ণ এডিট করে দেখাচ্ছি কীভাবে খুলতে হয়, আবার কীভাবে লাগাতে হয়। তো আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে থাকে, যদি আমার ভিডিওটি আপনার কাজে লাগছে মনে হয়, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্লাস লাইক দিন। আর পরবর্তী ভিডিও আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো। আপনি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখেন। সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।